হে গাইস, আমার রান্নার নতুন একটি ভিডিওতে তোমাদের অনেক অনেক স্বাগত। আজ বানাবো শিলনোড়ায় বেটে চিকেনে যা যা লাগবে সব কিছু এখানে রেডি করে নিয়েছি। আদা রসুন কাঁচা লঙ্কা টমেটো পেঁয়াজ গোটা রসুন আলু কিছু মশলা শিলনোড়াতে বেটে আমি মাংসটাকে রেডি করতে চলে এসেছি। এনে দিয়ে দিলাম নুন হলুদ সব কিছু বাটা মশলা, তেজপাতা, গোটা গরম মশলা আর দিয়ে দিলাম সর্ষের তেল। সব কিছু দিয়ে ভালো করে মিক্স করে নেব। তারপর ফোড়নে দিয়ে দিলাম গোটা গরম মশলা, জিরে, পেঁয়াজটাকে হালকা করে ভেজে নেব। তারপর মিক্স করার চিকেনগুলো দিয়ে দিচ্ছি। চিকেনটা দিয়ে খুব সুন্দর করে কষাতে হবে। আমি মাঝে মাঝে ঢেকে ঢেকে কষিয়েছি যাতে চিকেনটা সুন্দর করে বয়েল হয়ে যায়। তারপর দিয়ে দিয়েছিলাম গরম জল। করে ট্রাই করবেন, কেমন হলো জানাবেন।